সো গাইজ আজকে চলে আসলাম হাবড়াতে একটা এসি সার্ভিস করার জন্য। এটা ছিল একটা ডাক্ট মেশিন ক্যারিয়ারের 3 টনের। তো তোমরা যেটা দেখো নি ডাক্ট মেশিন কীভাবে মানে কাজ করে বা কীভাবে ওয়ার্ক করে, তো তোমরা দেখে নাও। এখানে থাকি অপারেটরটা, ওখানে থেকে ক্যানভাস ব্লোয়ার, ওখান থেকে ডাক্ট হয়ে টোটালটা চলে যায় পুরো রুমের মধ্যে। এসি সার্ভিস করার পর আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে আর এনজয় করতে করতে। তো গাইজ লেটস এনজয় অ্যান্ড সাবস্ক্রাইব।